আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু বাংলাদেশ রেলওয়ের বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে জানিয়ে দেবো, যেখানে কিন্তু ১৫৩ টি পদে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। আর যেখানে কিন্তু বেতন থাকবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। ২৩,৪৯০ কিন্তু এইচএসসি পাশে এরা ভালো একটি বেতন রয়েছে। তাই আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি ইংরেজিতে দক্ষ হতে চান বা ইংরেজিতে স্পিকিং এর সমস্যা রয়েছে, তাহলে আপনি কিন্তু ভিডিও ডেসক্রিপশন থেকে ইংরেজি একটা কোর্সের লিংক দেওয়া থাকবে, যেখান থেকে কিন্তু আপনি খুব সহজে ইংরেজিতে আপনি কিন্তু দক্ষ হয়ে যেতে পারেন। তাই চলুন আজকের নিয়োগ বিজ্ঞপ্তি শুরু করা যাক। প্রথমে বলা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলওয়ে ভবন, ঢাকা। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তারপর রয়েছে পদের নাম, বেতন স্কেল। এখানে বলা রয়েছে, প্রথমে একটু দেখে নিই। বাংলাদেশ রেল নির্বাচিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পুনর্নির্বাচিতে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকের নিকট হতে নির্বাচিত পদে আবেদন করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু শূন্য পদে, অর্থাৎ রেলওয়ে কিন্তু স্থায়ীভাবে কিন্তু আপনাকে নিয়োগ হবে। এখানে কিন্তু অস্থায়ী কোনো নিয়োগ না। এটা কিন্তু সরকারি চাকরি। তাই আপনাকে বলবো অবশ্যই কিন্তু আপনি আবেদন করতে ভুলবেন না। প্রথমে বলা রয়েছে বুকিং সহকারী, অর্থাৎ গ্রেড ২, গ্রেড ১৫। এখানে বেতন রয়েছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০, অর্থাৎ পদসংখ্যা রয়েছে ১৫৩টি। ১৫৩টি পদে কিন্তু এত বড় নিয়োগ, যেখানে বয়সসীমা বলা রয়েছে ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার কথা বলা রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু যে জেলারই হন না কেন, সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তাই আপনাদের কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নাই। এখন আপনাকে জানিয়ে দেবো আপনি কোন পদে আবেদন করার জন্য আপনার কি যোগ্যতা থাকতে হবে। এখানে বলা রয়েছে আপনার বয়স ১৮/১/২০২২, ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হলে হবে এবং কোঠার কাজে ৩২ বছর। এছাড়া রয়েছে আপনার নিয়োগ সংক্রান্ত যে কোনো যে ডকুমেন্ট গুলো লাগবে সেগুলো কিন্তু এখানে বলা রয়েছে। আপনাকে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র লাগবে, চেয়ারম্যানের সার্টিফিকেট বা সিটি কর্পোরেশন সার্টিফিকেট লাগবে, তারপর আপনার বাবা মার ভোটার আইডি কার্ড, এই সব বিষয় লাগবে। আর আর যদি আপনি রেলওয়ের প্রার্থী হন, অর্থাৎ প্রার্থী কোনো রেলের কর্মচারী পোষ্য হলে, তাহলে ২০ বছর চাকরি সম্পন্ন হচ্ছে এরূপ থাকলে সে কিন্তু তার পোষ্যকতা এখানে আবেদন করবেন। এখানে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ টিএডিএ প্রদান করবেন, এই বিষয়গুলো বলা রয়েছে। আর আপনাকে আবেদন করার জন্য এই যে www.br.teletalk.com ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেই সাথে আবেদনের সময় রয়েছে, আবেদনের শুরুর তারিখ হচ্ছে ৭ এপ্রিল ২০২২ ১০টা থেকে এবং শেষ তারিখ ১৭ই মে, অর্থাৎ প্রায় ১ মাসেরও বেশি সময় কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র ও প্রার্থী তার রঙিন ছবি ও ৩০০x৩০০ পিক্সেল ও স্বাক্ষর ৩৮০ পিক্সেল কিন্তু এখানে এপ্লাই করতে হবে, আপনাকে দিতে হবে। তারপর রয়েছে নিয়োগ সংক্রান্ত যে কোনো সহায়ক সংরক্ষণ কথা, অর্থাৎ আপনি যে ফর্মটা পূরণ করবেন সেগুলো কিন্তু অবশ্যই সংরক্ষণ করবেন। আর যে তথ্যগুলো দিয়ে থাকবেন ওইখানে, সেই তথ্যগুলো কিন্তু অবশ্যই সঠিকভাবে প্রদান করবেন। তারপর হচ্ছে এসএমএস এর নিয়ম, এসএমএস কিভাবে করবেন। দেখেন, আপনাকে কিন্তু এই পদে আবেদন করতে হলে আপনার মোট খরচ পড়বে ১১২ টাকা। ১১২ টাকা খরচে কিন্তু আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে আপনাকে টাকা জমা দিতে হবে। তারপর বলা রয়েছে এসএমএস কিভাবে করবেন। এসএমএস করার নিয়ম হচ্ছে বিআর স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এভাবে আপনি সব নিয়ম কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর যদি কখনো কোনো কিছু না বোঝেন বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি টেলিটকের সাথে যোগাযোগ করতে পারবেন, যে অন টু নাম্বারে কল দিয়ে। তারপর হচ্ছে সময়ের মধ্যে ১৭ মে অপেক্ষা না করে, অর্থাৎ বলা হয়েছে যে ১৭ তারিখের জন্য অপেক্ষা না করে তার আগে আবেদন করে ফেলুন। এরপর রয়েছে কিভাবে টাকা জমা দিবেন, সব পদ্ধতি কিন্তু এখানে বলা রয়েছে। আপনারা কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশন থেকে সেখান থেকেও দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু এই পদগুলোতে কোনোভাবে আবেদন করতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু দারুণ একটা সুযোগ রয়েছে। আপনি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু প্রতিদিনই ইনশাআল্লাহ চেষ্টা করি যে নতুন ভিডিও আপনাদেরকে চাকরির বিজ্ঞপ্তি জানানোর জন্য। সেই সাথে আপনাকে বলব ফেসবুক পেজে ফলো দিয়ে আসবেন, কারণ ফেসবুকে ফলো দিলে সেখানে কিন্তু নিয়মিত চাকরি আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।